Day 25 out of 31. We are almost at the end. And আজকে আমার খেতে ইচ্ছা করছে একটু চটপটা কিছু, স্পাইসি কিছু. So I'm going to make chili chicken আর রাতে রুটির সাথে খাবো. So let's get started. বোনলেস চিকেন নিয়ে ম্যারিনেট করে নিলাম উইথ সয়া সস, ভিনিগার, কর্নফ্লাওয়ার, এগ, জিঞ্জার গার্লিক পেস্ট আর একটু সল্ট অ্যান্ড পেপার। বেশ আধ ঘন্টা ম্যারিনেট করার পর এবার ম্যারিনেটেড চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নেব। চিকেন ফ্রাই করা হয়ে গেলে কেটে রাখা রেড, ইয়েলো আর গ্রিন বেল পেপারগুলোকে ভালো করে ফ্রাই করে তুলে নিয়েছি। সেম অয়েলে অনিয়ন, গার্লিক, জিঞ্জার আর গ্রিন চিলি ভালো করে ফ্রাই করছি। এবার অ্যাড করব সয়া সস, চিলি সস, ভিনিগার অ্যান্ড টমেটো সস আর তার সাথে কর্নফ্লাওয়ার। আর কিছুক্ষণ ফোটার পরে চিকেনটা অ্যাড করে দেবো অ্যান্ড রেডি আমার চিলি চিকেন। সার্ভ করেছি উইথ রুটি অ্যান্ড স্যালাড। আর এবার হচ্ছে কেমন হয়েছে সেটা জানার পালা।